ফ্রেন্ডস, আজকে আপনাদের দেখাবো একটি আনবক্সিং নিউ এটি SA77-এর কিবোর্ড, মিনি কিবোর্ড। তো ফ্রেন্ডস, এটি অ্যামাজন থেকে আমরা বাই করেছি। তো আপনারা চাইলে অ্যামাজন থেকে খুব সহজেই এটাকে নিতে পারেন। তো এর প্রাইস হচ্ছে গিয়ে এখানে আছে প্রাইস এদিকে। এটি আপনারা পেয়ে যাবেন 3,415-তে পেয়ে যাবেন আপনারা এখানে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 3,595 আছে, বাট আপনারা আরও কমে পেয়ে যেতে পারেন। আপনারা একটু সার্চ করবেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এটাই হচ্ছে গিয়ে সেই SA77 কিবোর্ড। তো এর সাথে এই যে এখানে অ্যাডাপ্টার দেওয়া হয়েছে, এবং আপনি চাইলে ব্যাটারি থেকেও ইউজ করতে পারেন। ব্যাটারি দিয়ে অ্যাডাপ্টার আপনার প্রচুর হেল্প করবে। সো এই হলো অ্যাডাপ্টার, এর মধ্যে আছে এই যে অ্যাডাপ্টার। সো এটা আপনি কানেক্ট করে নিতে পারেন। তো এটা আমরা সাইডে রাখলাম। আর এই সেই আমাদের সেই মহান কিবোর্ড SA77 কিবোর্ড, মিনি কিবোর্ড ক্যাশিও যেটাকে বলা যেতে পারে। তো আমরা এখন এটাকেই ওপেন করব। কিভাবে ওপেন করব বুঝতে পারছি না, ফার্স্ট টাইম ফ্রেন্ডস। সো ম্যানি প্রবলেম। এক সাইড থেকে করা যাবে, অসুবিধা নেই। সো আমরা এবারে বের করব। তো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের কিবোর্ড বেরিয়ে পড়েছে। তো ইন্টারেস্টিং এই ভিডিওটি। সো আপনারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা করে নিন। তার কারণ এই ধরনের অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। সো দেখুন ফ্রেন্ডস, আমরা কিবোর্ড বের করে ফেলেছি। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সেই কিবোর্ড SA77 কিবোর্ড, খুব কম দামে, খুব ভালো। আপনি চাইলে এখানে এই যে অ্যাডাপ্টার এখানে কানেক্ট করে নিতে পারবেন, এবং এছাড়াও রয়েছে এই যে ব্যাটারির কানেকশান এখানে। সো এটাও কানেক্ট করে নিতে পারবেন। আর আপনারা এখানে 100 টন আছে, সেটা ইউজ করতে পারেন। আর এখানে টেম্পো ইউজ করতে পারেন আপনি। পাওয়ার এখানে রয়েছে, এই যে পাওয়ার দেখুন, এটা অন করে নিতে পারবেন। অন করে নিয়ে আপনি ইউজ করবেন। এবং এখানে ভলিউম আছে, ভলিউম সাউন্ড বাড়ানো কমানো, ঠিক আছে? আর টেম্পো আপনি এখানে দেখতে পাবেন। সো এখানে অনেক কিছুই প্যাটার্ন আছে যেটা আপনি ইউজ করলেই দেখতে পাবেন। আর যেটা মেন উদ্দেশ্য আমাদের, সেটা হলো এখানে হারমোনিয়াম সেট করা আছে। সো আপনি চাইলে সেটাকে সিলেক্ট করে নিতে পারেন, হারমোনিয়াম। আর তাছাড়াও আর কিছু ডিটেলস এর মধ্যে আছে, যেমন কিভাবে ইউজ করতে হবে। আপনি এটা দেখলেই আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে পুরো বিষয়টা। সো আপনারা একটু কষ্ট করে এটাকে দেখে নেবেন। SA77 কিবোর্ড ক্যাশিও। তো আমরা এটাকে ইউজ করব। তো এখন আমরা এটাই করছি না, ওটা নেক্সট পার্ট ভিডিও আরেকটা ক্রিয়েট করব, তাতে আমরা সেই ভিডিওটি অ্যাড করে দেবো। আপনারা চাইলে সেটা দেখে নিতে পারবেন। এটি পার্ট 1 ভিডিও হবে, এবং পার্ট 2 ভিডিওতে এটির ইউজ আমরা দেখাবো। আর ফ্রেন্ডস, আপনারা এই তো দেখলেন কিবোর্ড। সো আপনারা অবশ্যই এই কিবোর্ড যদি চান, আপনারা অ্যামাজনে, ফ্লিপকার্টে পেয়ে যাবেন। সো আমরা এটি বাই করেছি অ্যামাজন থেকে মূলত। আর খুব কমের মধ্যে পেয়ে গেছি, আর খুব ইউজলেস নয়, এটা খুব ইউজফুল। আর আপনারা চাইলে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আমাদের এই কিবোর্ড। আর ফ্রেন্ডস, আপনারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সিম্পল ব্লগ, সো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, এবং নোটিফিকেশান বেল অন করে রাখুন, যাতে এই ধরনের আরও অনেক আনবক্সিং ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি এবং সাথে সাথে পেয়ে যান। সো
খুব শীঘ্রই আরও অনেক ভিডিও আসতে চলেছে। সো এখনই আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সো আরও নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সো টাটা, বাই বাই, থ্যাংক ইউ সো মাচ।